বন্ধুরা আমরা থাইকাং পাড়া থেকে এখন ডাবল ফলস ঝর্ণার দিকে যাচ্ছি। আমরা এখানে এসে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম বাকলাই পাড়া থেকে এসে। তো আমরা এখন ডাবল ফলসে যাব। তো চলেন, পাড়াটা দেখেন। পাড়াটা অনেক সুন্দর একটা পাড়া, খুব গোছানো একটা পাড়া। আর পাড়ার লোকেরা হলো খ্রিস্টান ধর্মাবলম্বী। তো চলেন আপনাদেরকে ডাবল ফলস ঝর্ণাটা দেখাই নিয়ে আসি। আশা করি আপনাদের ঝর্ণাটি অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে ঝর্ণায় গিয়ে। আমাদের সাথে আছে আমাদের দাদা লাল জোয়াং। উনি আজকে আমাদের গাইড। উনি আজকে আমাদের গাইড হিসাবে আমাদের সাথে ডাবল ফলস ঝর্ণায় যাবে এবং আমাদেরকে পথ দেখায় নিয়ে যাবে। তো চলেন দাদা, ডাবল ফলস ঝর্ণা সম্পর্কে একটু কিছু বলেন। কেমন, কতটুকু লাগবে, কতক্ষণ লাগবে এখান থেকে পাড়া থেকে যাইতে? আমাদের জন্য 1 ঘন্টা লাগবে আপনার। তো আপনাদের জন্য একটু সময় লাগবে আপনারা হাঁটার ব্যাপারে, হাঁটার উপরে। আচ্ছা, মানে আপনারা গেলে হলো 1 ঘন্টা লাগবে, বাট আমরা গেলে আমাদের জন্য হয়তো আরেকটু সময় বেশি লাগতে পারে। আচ্ছা বন্ধুরা, যদি আপনারা স্বাভাবিকভাবে যান তাহলে সেক্ষেত্রে হয়তো 1.5 ঘন্টার মতো লাগতে পারে। কারণ ওনাদের 1 ঘন্টা মানে আমাদের 1.5 থেকে 2 ঘন্টা। আপনারা ওইভাবে সময়টা মেনটেন করে নিয়ে আপনারা ঝর্ণার দিকে যাবেন। এই যে আমরা সবাই রওনা দিলাম। আমি আছি ভ্রমণ কথা থেকে সত্যজিৎ, আপনাদের সাথে আজকে ডাবল ফলস দেখাবো আপনাদেরকে। আর আমি আছি সাকিব। হ্যাঁ সাকিব, বলো কিছু বলো তোমার এই ট্যুরের। সাকিব, এই সাকিব, তুমি যেহেতু আসছো ব্লগ, বলো তোমার এক্সপেরিয়েন্সটা শেয়ার করো। যে এত আসলে পরিবেশটা খুব সুন্দর, সবকিছু সুন্দর, কিন্তু খুব গরম। প্রিপারেশন নিয়ে আসবেন। হাই, এই যে আমাদের সাথে আছে। হাই ভিউয়ার্স, হ্যাঁ দিস ইজ শাওন। হ্যাঁ শাওন, বলো। হ্যাঁ, আমরা এই যে সকাল থেকে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা ট্রেনিং করার পর এখানে থাইকাং পাড়ায় এসে পৌঁছেছি। এখন সেখান থেকে আমরা ডাবল ফলসের দিকে রওনা দিচ্ছি। সেখানে যেতেও আমাদের প্রায় 1 ঘন্টা মতো লাগবে। প্রচুর রোদ, যার জন্য আমরা মানে রোদ থেকে বাঁচার জন্য যা যা প্রোটেকশন দরকার সব কিছু নিয়ে বেরিয়েছি। সবার হাতে পানির বোতল, সাথে এই যে সানগ্লাস। আর যে ভাইয়া ভিডিও করতেছেন ওনার তো পুরা মানে সান প্রোটেক্টিভ ইউজ করে। তো যারা আসবেন তারা ওরকম প্রিপারেশন নিয়ে আসবেন, কারণ এখানে প্রচুর গরম। এখন জুলাই মাসে আসছি আমরা ঈদের পরে, কিন্তু আসলে প্রচন্ড গরম। আর নতুন একটা এক্সপেরিয়েন্স গ্যাদার করতে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা পাড়া থেকে বের হচ্ছি এদিক দিয়ে। আর আমরা দুইভাবেই যাওয়া যায়। এটা হলো পাহাড়ের উপর দিয়ে, এটাতে একটু সময় লাগে যেহেতু প্রচণ্ড রোদ, অনেক বেশি রোদ। আমরা ঝিরি দিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে ঝিরির পথটা দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আপনারা যাওয়ার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যে প্রচণ্ড গরম যেহেতু, কিছু খাবার, বিস্কিট জাতীয় জিনিস আর একটু কিছু পানির বোতল নিয়ে নিন। দেখেন দাদা, ওইদিকে কোনটা কোন পাহাড় একটু বলেন না? এটা মানে তিনদলতি পাড়া, ওই সামনে তিনদলতি পাড়া। তিনদলতি পাড়া, আচ্ছা। ওই যে ওইটার যে চূড়াটা, ওইটা কোন পাহাড়? ওই যেটা চূড়া দেখা যায়, চূড়াটা দাদা, এই যে মানে কাইক্রং পাহাড়। আচ্ছা, আর এইদিকে যে চূড়াগুলো দেখা যাচ্ছে, এইদিকে মানে এই যে চূড়াটা, এটা হলো স্যালাউপি। আচ্ছা দেখেন বন্ধুরা, এটা হলো কাইক্রং।
এই যে যে পাহাড়টা এই যে এটা আপনাদেরকে দেখাচ্ছে, এটা এখান থেকে অনেকগুলো নামকরা পাহাড় চূড়া এবং ঝিরি এই পাড়া থেকে ইজিলি যাওয়া যায়। যদিও থানসি এখান থেকে খুব কাছে, কিন্তু থানসির সাথে যোগাযোগটা এখনো গাড়ির যোগাযোগটা হয় নাই। এখান থেকে রুমার সাথে গাড়ির যোগাযোগটা আছে, বাট রুমাটা ওনাদের থেকে একটু অনেক দূরে। তো চলেন বন্ধুরা, আপনাদেরকে সেই ডাবল ফলস ঝর্ণায় নিয়ে যাই। থাকেন আমাদের সাথে, আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা দেখেন, দাদা এই পাহাড় চূড়াটার নাম কি? এটা হ্যাঁ, এটা কেউ কারাডাং। এটা ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে না, কেউ কারাডাং এর বিল্ডিং দেখা যাচ্ছে। এই বন্ধুরা, আমরা কেউ কারাডাং এর পিছনে আছি। আমরা এর আগের বার আসছি কেউ কারাডাং হয়ে, কেউ কারাডাং সামিট করতে আসছিলাম এবং ওইখানে এক রাত ছিলাম। এখন আমরা যেখানে যাচ্ছি, যে ঝর্ণায় ডাবল ফলস ঝর্ণা, আমরা ডাবল ফলস ঝর্ণাতে যাওয়ার জন্য থাইকাং পাড়া থেকে আমরা রওনা দিছি। পথিমধ্যে এখান থেকে কেউ কারাডাংটা দেখা যাচ্ছে। আমরা এখন একদম নিচের দিকে চলে নেমে যাচ্ছি। খুবই সুন্দর রাস্তাটা কোনো ঝুঁকের ভয় নেই বা কোনো ধরনের পড়ে যাওয়ার ভয় নাই। সুন্দর একটা রাস্তা। দেখেন পাশে বড় বড় ঝাউ গাছ। এই যে দেখেন, এই যে কেউ কারাডাঙ্গের ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে। দেখেন, আপনারা বছরে অন্তত একবারের জন্য হলেও পাহাড়ে আসবেন। পাহাড়ের সৌন্দর্য না দেখলে আসলে পাহাড়ের সৌন্দর্যটা বুঝতে পারবেন না, যে পাহাড় কত সুন্দর। বিশেষ করে বর্ষাকালে পাহাড়টা একদম সবুজ হয়ে যায়। দেখেন, দেখেন বন্ধুরা, আমরা একটা ভ্যালির মতো, দেখেন এখানে অনেক বড় বড় গাছ ছিল। গাছগুলা দেখেন, গাছগুলা কাটি ফেলছে। দেখেন, আমরা ঠিক কেউ কারাডাংয়ের একদম ঠিক পিছনে। কেউ কারাডাং থেকে আপনারা পূর্ব দিকে অথবা দক্ষিণ দিকে তাকাইলে যে ভিউটা দেখেন, যে ঢালটা দেখেন, আমরা সেই ঢালে দেখেন এই যে কেউ কারাডাং। দেখেন কেউ কারাডাং। দেখেন এখানে আসলে আমরা প্রকৃতিকে, আমরা দেখেন অনেক বড় বড় গাছ ছিল। প্রকৃতিকে আমরাই নষ্ট করতেছি আমাদের প্রয়োজনে। আমাদের উচিত প্রকৃতিকে নষ্ট না করে সেগুলোকে উপভোগ করা। বন্ধুরা, অবশেষে আমরা মাত্র ঝিরির দেখা পেলাম। ঝিরিটা মাত্র শুরু হয়েছে। আমরা এই ঝিরি পথ দিয়ে আমরা হলো ঝর্ণার দিকে যাবো। সবাই এসে খুব খুশি হয়ে গেছে যখন পানি দেখছে, খুবই খুশি হয়ে গেছে। তো চলেন আপনাদেরকে হলো ঝর্ণার দিকে নিয়ে যাই। এই যে দেখেন, অনেক এরপর একটা প্রশান্তি, অনেক বিশাল একটা খারাপ পাহাড় আমরা নামিয়ে আসছি।
চলেন আপনাদেরকে নিয়ে যায়। ফাঁদ দেয়া, এই যে দেখেন, এখানে যদি আপনি আঙ্গুল দেন তাহলে আপনার আঙুলটা আটকে যাবে, আর মানে পাখি আসলে পাখি আটকে যায়। আমরা ঝিরি দিয়ে হাঁটছি, কিছুক্ষণের মধ্যে আমরা ঝর্ণাতে গিয়ে পৌঁছাবো। চলেন আমাদের সাথে থাকেন। আসলে আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, আমরা আসলে সব জায়গার চিত্রগুলো তুলে ধরা সম্ভব হয় না, সবসময় মোবাইল হাতে রাখা যায় না। আমরা চেষ্টা করি আসলে সুন্দর জায়গাগুলো এবং সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন, এই যে এখানে একটা কাঠবিড়ালি ফাঁদে আটকে আছে, এই যে দেখেন এই ফাঁদ, এই যে দেখেন ফাঁদে যাওয়ার পথে এই যে দেখেন একটা কাঠবিড়ালি অলরেডি ফাঁদে আটকে আছে। আগের ফাঁদটাতে দেখাইতে পারি নাই। এই দেখেন আমরা ঝিরি দিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখেন জায়গাটা খুব বেশি ভয়ঙ্কর একটা জায়গা, একদম পাথুরে। যখন বেশি ঝর্ণায় পানি থাকে তখন হয়তো বা এটা একদম ভরে যায়, সত্যি ভয়ঙ্কর। বন্ধুরা আমরা একদম ডাবল ফলস ঝর্ণার খুব কাছে। দেখেন ঝর্ণার মনে হয় আওয়াজ শুনতে পাচ্ছেন। আমরা হ্যাঁ দেখেন আমরা একদম ঝর্ণার আওয়াজ, ইতিমধ্যে হয়তো আপনারা সাউন্ড শুনতেছেন, ঝর্ণার খুব আওয়াজ। আমরা এই যে এখন ঝর্ণায় নামবো। দেখেন আমরা ঝর্ণার এক পাশে আছি। ঝর্ণার উপরে আছি, নেওয়ার পর তোমাদের কিউরিসিটি থাকবে না, তোমরা এখানে আসো। ঠিক আছে বন্ধুরা আমরা একদম ঝর্ণার খুব কাছাকাছি আছি। আমরা এখন একদম ঝর্ণার কাছে আছি। ওয়াও, হোয়াট এ বিউটিফুল ঝর্ণা, হোয়াট এ বিউটিফুল ঝর্ণা। ওয়াও বন্ধুরা আমরা এখন অনেক বেশি এক্সাইটেড। আমরা এখন আসছে ডাবল ফল ঝর্ণা, যদিও এটারে বলে প্লাবং ঝর্ণা, বাট যেহেতু দুই দিকে দুইটা ঝর্ণা প্রবাহিত হচ্ছে এই জন্য এটার নাম ডাবল ফলস। সত্যি খুবই অসাধারণ একটা ঝর্ণা, অনেক সুন্দর একটা ঝর্ণা। দেখেন বন্ধুরা আমরা দীর্ঘ 2 দিন ট্রেকিং করার পরে আমরা এই যে ডাবল ফলস ঝর্ণা এসে পৌঁছালাম। দেখেন ঝর্ণাটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ওয়াও, দেখেন দেখেন বন্ধুরা অনেক সুন্দর একটা ঝর্ণা, অনেক সুন্দর একটা ঝর্ণা। বন্ধুরা দেখেন আমরা এখন ডাবল ফলস ঝর্ণায় আছি। দেখেন সত্যি অসাধারণ ঝর্ণা, অনেক সুন্দর ঝর্ণা। আমাদের আসলে সেই 2 দিনের যাত্রা, আমাদের 2 দিনের যাত্রাটা সার্থক। এত সুন্দর ঝর্ণা দেখেন, কাছ থেকে আপনাদেরকে ঝর্ণার পানিগুলো দেখাচ্ছি। এটা ডাবল ফল ঝর্ণা, যেহেতু এখানে 2টা ঝর্ণা একসাথে প্রবাহিত হচ্ছে এই জন্য এটার নাম দেওয়া হয়েছে ডাবল ফলস। বাট এখানকার যে ভাষা, এখানকার যে নাম, আমি আসলে ওইখানকার নামটাই পছন্দ করি। ওইখানকার নামে এটার নাম হলো প্লাবং। দেখেন যে প্লাবংয়ের অর্থটা যদিও আমি জানি না, বাট ঝর্ণাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো বন্ধুরা আমরা ডাবল ফল ঝর্ণায় কেমন এনজয় করলাম, কিভাবে আমরা এখানে সময়টা পাস করলাম, চলেন আপনাদেরকে সেই সময়টা আপনারা দেখায় নিয়ে আসি। আশা করি আপনাদের সময়টা অনেক অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি এনজয় করবেন আমাদের ভিডিওটি, এবং আমরা যে টাইমটা পাস করলাম সেটা আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলেন আমাদের সাথে থাকেন ভিডিও শেষ পর্যন্ত, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা আমরা এখন আছি ডাবল ফলস ঝর্ণায়। অনেক কষ্ট করে আমরা এই ঝর্ণায় এসে পৌঁছালাম। সেই সকালবেলা বাকলাইপাড়া থেকে রওনা দিয়ে আমরা থাইকাংপাড়া থেকে 1 ঘন্টা ট্রেকিং করে দেন আমরা হলো যে এই ঝর্ণায় এসে পৌঁছালাম। অনেক সুন্দর একটা ঝর্ণা, সত্যি ভালো লাগার মতো এবং অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর, সত্যি দেখার মতো। আপনারা যদি আসেন কষ্টটাকে চিন্তা করে আসতে হবে, কারণ অনেক কষ্ট হবে। তারপরে যখন আপনারা ঝর্ণায় নামবেন তখন আপনাদের সব কষ্ট দূর হয়ে যাবে, যেটা আমাদের দূর হয়ে গেছে। খুবই সুন্দর ঝর্ণা, অসম্ভব সুন্দর ঝর্ণা। তো বন্ধুরা ঝর্ণা দেখতে দেখতে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি ভালো থাকবেন এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এবং যদি কোনো ঝর্ণায় আসেন তাহলে অবশ্যই ঝর্ণার পথগুলো জেনে আসবেন, কতক্ষণ ট্রেকিং করতে হয় সেটা জেনে আসবেন। ট্রেকিং করার এবং কষ্ট করার মন মানসিকতা নিয়ে আসবেন, তাহলেই আপনারা ট্রেকিংটা করতে পারবেন। কারণ এখানে আসলে অনেক পথ পাড়ি দিতে হয়, অনেক কষ্ট করতে হয়, পাহাড়ে উঠতে হয়, পাহাড় থেকে নামতে হয়। তো সেই সকল চিন্তাভাবনা করে আপনারা ঝর্ণাতে আসবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।